सुप्रिय दर्शक आजकल भिडियो तरजे जरा होमिओपैथी के भलोबाशे होमिओपैथी शिक्षार्थी एवं होमिओपैथी प्रोफेशनल्स विभिन्न समय एक समस्या व प्रश्न सम्मुखीन होते हैं जे होमिओपैथी ज्वर की सारे तेर उत्तर होच्छे हाँ होमिओपैथी ज्वर सारे जदि सठिक लक्षण खुजे बेर करा जाए एक जन चिकित्सक काज होच्छे लक्षण समष्टिर माध्यमे औषध निर्वाचन रोगीर काछ थेके लक्षण बेर करा होच्छे एक जन चिकित्सक प्रधान काज ता सेई लक्षणेर उपरे दाड़िये मुष्टिमेयो कयेकटी लक्षण केनना बेशिरभाग क्षेत्रे ज्वर एक्यूट प्रब्लेम एक्यूट प्रब्लेमे कयेकटी लक्षणेर उपरे दाड़िये औषध निर्वाचन करा सम्भव। तो प्रथमे ज्वर जदि देखा जाए बिकालेर दिके आसछे से क्षेत्रे आमरा एपिसेर कथा भाबते पारी एपिस आमरा कखन देब एपिस तखनई देब जखन रोगीर पिपासा ना थाकबे बेलेडोनार कथा भाबते पारी बिकालेर ज्वरे प्रत्येक दिन बिकाले ज्वर आसछे बेलेडोनाते जदि रोगीर मुखावयवटा लाल हय पिपासा ना थाके जाला भाव बर्तमान जेलसिमियामेर कथा भाबा जेते पारे जेलसिमियाम आमरा कखन देब जदि देखा जाए रोगीर पिपासा ना थाके ड्राउजिनेस जदि बर्तमान थाके एवं ज्वरटा बिकालेर दिके आसछे ताहले आमरा जेलसिमियाम दिते पारी फसफरास आसते पारे बिकालेर ज्वरे रोगीर चेहरा जदि फसफरासेर मतो हय अर्थात सुंदर देखते हय चेस्ट जदि सरु हय चेहराटा रोगाटे हय सेक्षेत्रे आमरा फसफरास देब। बिकालेर दिके ज्वर आसछे पालसाटिलातेओ पालसाटिलार मतो चेहरा थाकते हबे तार मेंटल सिमटम थाकते हबे पालसाटिलार मतो जेंटल एवं पिपासा ज्वर अवस्थाय थाकबे ना। ए छाड़ा बाताशेर संगे सम्पर्कित क्षेत्रे आमरा औषध निर्वाचन करते पारी जदि देखा जाए रुगी ज्वर अवस्थाय बाताशे एकटा आराम बोध करछे सेक्षेत्रे आमरा नेक्ट्रामुरेर कथा भाबते पारी आर जदि देखा जाए बाताशे तार अस्वस्ति होच्छे रुगीर बाताश सह्य करते पारछे ना सेक्षेत्रे आमरा नाकस्थमिकार कथा भाबते पारी आर जदि देखा जाए ठंडा बाताश एवं गरम बाताश दुटोई तार काछे असह्य सेक्षेत्रे आमरा ककुलासेर कथा भाबते पारी एवं ए छाड़ा अल्टारनेटिव क्षेत्रे अर्थात ज्वरेर संगे जदि चिलिनेस थाके एवं सेई चिलिनेस तार शरीरटा शुकनो एवं बार्निंग हिट बर्तमान थाके सेक्षेत्रे आमरा बेलेडोना एवं सैंगुइनियार कथा भाबते पारी ज्वरेर साथे चिलिनेस आछे सेई ज्वर बिकालेर दिके बाड़छे एमनकार आर्सेनिक बेलेडोना ब्रायोनिया क्यालकेरियाकार चायना चायनाते दुर्बलता थाकते हबे ककुलास हेपासाल्फ मार्क्यूरिस नाक्सभूमिका एवं रास्ट्रक्सेर कथा भाबते पारी। चिलिनेसेर संगे यदि ज्वर इभिनिंगे आसे सेक्षेत्रे आमरा ब्यारिटा कार्भेर कथा ভাবতে পারি। চিলিনেসের সঙ্গে যদি জ্বর ফোরনুনে আসে সেক্ষেত্রে আমরা কলচিকামের কথা ভাবতে পারি। অল্টারনেটিং উইথ চিলি এবং তার মধ্যে ভয় বর্তমান লাইকোপোডিয়াম দেওয়া যেতে পারে। যদি অল্টারনেটিং উইথ চিলি গরম এবং ঠান্ডা অল্টারনেট করছে তার শরীরে এবং জ্বরটা মাসিকের সময় আসছে প্রত্যেক মাসে জ্বর আসছে সেক্ষেত্রে আমরা এমনকার এবং থুজার কথা ভাবতে পারি। জ্বর যদি চিলিনেসের সাথে অল্টারনেট করে এবং কখনো জ্বর গরম এবং কখনো শীতার্ত ভাব এবং তার সঙ্গে যদি দেখা যায় প্রচুর ঘাম সেক্ষেত্রে আমরা ইপিকাকের কথা ভাবতে পারি। ইপিকাক আমরা তখনই দেবো
যখন তার শরীরে কোনো পিপাসা থাকবে না। যদি দেখা যায় তার রাতে জ্বর বাড়ছে, সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইড দিতে পারি। তো আমরা জ্বর নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন রকম সিমটমের উপরে দাঁড়িয়ে আমরা তার ওষুধ নির্বাচন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অ্যাসেন্ডিং টাইম বা অ্যাটামনাল জ্বরে যদি আমরা শরৎকালীন জ্বর কারোর হয়, সেক্ষেত্রে ব্রায়োনিয়ার মতো পিপাসা থাকতে হবে, কলচিকাম দিতে পারি, ন্যাকটামুদ দিতে পারি, ন্যাকটামুদের মতো সিমটম অর্থাৎ লবণ খেতে ভালোবাসে, সিপিআর কথা ভাবতে পারি, রোগীকে হতে হবে শীতার্ত, চিলিনেস এবং দুধ তার অসহ্য জ্বরে, সেক্ষেত্রে আমরা সিপিআর কথা ভাবতে পারি। আবার কিছু জ্বর আছে যেগুলো সর্দি কাশির সঙ্গে আসে, এক্ষেত্রে আমরা অ্যাকোনাইডের কথা ভাববো তখনই যখন দেখা যাবে তার মধ্যে একটা ভয় অস্থিরতা আছে। ব্রায়োনিয়ার কথা ভাবতে পারি, ব্রায়োনিয়ার কথা আমরা তখনই ভাববো যখন তার পিপাসা থাকবে খুব এবং গলার ভিতর একটা শুকনো ভাব আছে এবং একসাথে অনেকক্ষণ অন্তর বেশি বেশি করে জল পান করতে চাইছে। এবং ক্যাটারাল ফিভারে আমরা দিতে পারি হেপাসাল যদি তার ঘামে গন্ধ থাকে, মার্কিউরিস দিতে পারি যদি তার মুখে দুর্গন্ধ থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্বর মেলামেশার করে বাড়ে, সেক্ষেত্রে আমরা গ্রাফাইটিস নাকভূমিকার কথা ভাবতে পারি। জ্বর আসছে কভার পার্টে, থুজা আর্জেন্টাম নাইটিকাম, খাওয়ার পরে জ্বর বেড়ে যাচ্ছে, আমরা কোন ওষুধ দেব? খাওয়ার পরে জ্বর বেড়ে গেলে আমরা তাকে ফসফরাস দিতে পারি, ব্রায়োনিয়া দিতে পারি, কস্টিকাম দিতে পারি। কস্টিকামের যদি সিমটম থাকে, কস্টিকামের রোগীরাও লবণ খেতে পছন্দ করে, ল্যাকেসিস দিতে পারি যদি সে ঘুমের পরে অস্বস্তি বোধ করে, লাইকোপোডিয়াম দিতে পারি যদি সে গরম খাবার পছন্দ করে, নাইট্রিক অ্যাসিড দিতে পারি যদি তার স্যালাইভেশন থাকে ঘুমের মধ্যে অথবা অন্য সময়ে, নাকভূমিকা দিতে পারি যদি তার কোষ্ঠকাঠিন্য থাকে এবং শীত শীত ভাব থাকে, সিপিআর দিতে পারি যদি তার দুধে অসহ্য থাকে। ব্রেকফাস্টের পরে জ্বর আসছে, ব্যারাইটাকার, ক্যালকেরিয়াকার, ইগনেশিয়া, স্যাবাডিলা, সালফার। ডিনারের পরে জ্বর আসছে প্রত্যেক দিন, সেক্ষেত্রে আমরা কী ভাববো? ম্যাগনেশিয়ামুর, সালফিউরিক অ্যাসিড, থুজা, ভ্যালেরিয়ানা। এবং যখন দেখা যাচ্ছে তার এক্সটার্নাল হিট বর্তমান আছে, সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইডের কথা ভাবতে পারি, আর্সেনিক দিতে পারি, বেলেডোনা দিতে পারি, ব্রায়োনিয়া দিতে পারি, ক্যান্থারিস দিতে পারি, ক্যামোমিলা দিতে পারি, পালসাটিলা দিতে পারি। পালসাটিলার মতো সিমটম থাকতে হবে, পিপাসা থাকবে না। রাস্টক্স দিতে পারি, সাইলেসিয়া এবং স্ট্র্যামোনিয়াম দেওয়া যেতে পারে। এছাড়া যদি কিছু কিছু জ্বর আসে যেগুলো ইনসিডিয়ার জ্বর অর্থাৎ আননোন অরিজিন, জ্বরের যে ভাইরাস আক্রমণ করেছে সেই ভাইরাসকে ফাইন্ড আউট করা যায় না, জ্বরের গতি প্রকৃতি বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা আর্সেনিক দিতে পারি, চায়না দিতে পারি, সিকেলিকর দিতে পারি, সালফার দিতে পারি এবং টিউবারকুলিনাম দিতে পারি। কিছু জ্বর আসে ইরেগুলার স্টেজ, সেক্ষেত্রে আমরা আর্সেনিক, ব্রায়োনিয়া এবং নাকভূমিকা দিতে পারি। আবার কিছু জ্বর আছে যেগুলো মোশনে অ্যাগ্রাভেট করছে, চলাফেরা করলে বাড়ছে, সেখানে আমরা চায়না দিতে পারি, ক্যাম্পর দিতে পারি, নাকভূমিকা দিতে পারি এবং সিপিআর দিতে পারি। কিছু জ্বর আছে ঘাম নেই, আমরা কোন ওষুধগুলো দেব? আর্সেনিক, বেলেডোনা, ব্রায়োনিয়া, ক্যাকটাস, জেলসিমিয়াম এবং নাকভূমিকা। এবং পার্সপিরেশন আছে যখন তার ঘাম আসছে, সেক্ষেত্রে ক্যাপসিকাম, কোনিয়াম, মেজিরিয়াম, ন্যাকটারকার, ফসফরাস, সুরিনাম, পালসাটিলা, পাইরোজেনও দিতে পারি। এছাড়া সালফিউরিক অ্যাসিড আসতে পারে, সালফার আসতে পারে এবং টিউবারকুলিনাম আসতে পারে। সিঙ্গেল পার্টসে জ্বর স্ট্যানাম মেটালিকাম, টিউবারকুলিনাম এবং জিঙ্কাম মেটালিকাম।
জ্বরের সঙ্গে রোদের সম্পর্ক, সূর্যের আলোতে জ্বর বাড়ে, অ্যান্টিম ক্রুড অর্থাৎ সূর্যের এক্সপোজারে তার জ্বর আসছে, বেলেডোনা, ক্যাকটাস, গ্লোনিয়ন, এছাড়া গরমে তার জ্বর বাড়ছে, কভারিংয়ে তার অ্যাগ্রাভেট হচ্ছে, এপিস, ইগনেশিয়া, পালসাটিলা, এবং দেখা যাচ্ছে কিছু জ্বর আছে উইন্টারে বাড়ছে, অথবা কিছু জ্বর আছে দেখা যাচ্ছে ওয়াশিংয়ে বাড়ছে। যদি জ্বর ওয়াশিংয়ে বাড়ে তাহলে আমরা অ্যামোনকার, রাস্টক্স, সিপিয়া এবং সালফার দিতে পারি। কিছু জ্বর আছে উইন্টারে বাড়ছে, রাস্টক্স দেওয়া যেতে পারে, ক্যালকেরিয়া কার, কার্বোভেজ, চায়না, নাক্সভূমিকা, পালসাটিলা, সালফার, ভেরেট্রাম, তবে এদের সিমটম থাকতে হবে। এবং সর্বশেষে ইয়েলো জ্বর, হলুদ জ্বরে আমরা আর্সেনিক দিতে পারি, ক্যান্থারিস দিতে পারি, কার্বোভেজ দিতে পারি, প্রোটেলাস হরিডাস দেওয়া যায় এবং নাক্সভূমিকা। তো সুপ্রিয় দর্শক, হোমিওপ্যাথিতে জ্বর সারে এটা জোর দিয়ে বলা যায়। যদি একজন চিকিৎসক সেই জ্বরকে ফাইন্ড আউট করতে পারে, তার সঠিক সিমটম কালেক্ট করতে পারে, তো একটা মাত্র ডোজে তার জ্বর সেরে যাওয়া সম্ভব। কোনো জ্বর সারে না হোমিওপ্যাথিতে এটা বলা যাবে না। সে ভাইরাল ফিভার হতে পারে, ব্যাকটেরিয়াল ফিভার হতে পারে, ইনফ্ল্যামেটরি ফিভার হতে পারে, জয়েন্টিসের ফিভার হতে পারে, এনি অর্গ্যানিক ফিভার হতে পারে, ফাংশনাল ফিভার হতে পারে, সমস্ত জ্বর ও হোমিওপ্যাথি ঔষধে সারা সম্ভব। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেল, আমি ডাক্তার আনোয়ারুল হক, আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, তা বেল আইকন টিপে দিন, যাতে ভবিষ্যতে আমার ভিডিও আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারি। আগামী দিনে আরও আমি ভিডিও আপলোড করব, এই আশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই এপিসোড শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।